আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আবারও নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি 4440 অ্যাম্পলিফায়ার রিপেয়ার করে দেখাবো এবং এটা আমাকে এক ভাই দিয়ে গেছে। এটা হচ্ছে টোটো গাড়িতে চালাই, তো এটা রিপেয়ার করার জন্য দিয়ে গেছে। তো এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লেতে কোনো লাইট আসছে না এবং এটা বাজছেও না, ঠিক আছে। এটা ডেড অবস্থায়, এটা চালু হচ্ছে না এবং কোনো লাইনও আসছে না, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে এটা রিপেয়ার করে দেখাবো। এটা রিপেয়ার করার জন্য প্রথমে আমাকে এই যে স্ক্রুগুলো আছে, এইদিকে স্ক্রুগুলো আছে, সেই স্ক্রুগুলো খুলে নিতে হবে। তো তার আগে আমি এটা লাইন দিয়ে তোমাদেরকে দেখাবো যে এটা অন হচ্ছে না। তোমাদেরকে 12 ভোল্ট সাপ্লাই দিব, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই যে 4440 অ্যাম্পলিফায়ারটি রিপেয়ার করার জন্য আমাকে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে এই 4টে স্ক্রু আছে, দুই দিকে দুটো দুটো। তো স্ক্রুগুলো খুলে নেব। খুলে নেওয়ার পর আমি তোমাদেরকে এটা লাইন দেবো। লাইন দিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে এটার কী সমস্যা এবং কোন পার্টস চেঞ্জ করতে হবে, ঠিক আছে। কোন পার্টস চেঞ্জ করতে হবে এবং কী প্রবলেম, কীভাবে এর প্রবলেমটা সলভ করা যায় সেটা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং করে দেখাবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি প্রথমে এর 4টে স্ক্রু খুলে নিই, ঠিক আছে। তো এই স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। একটি আমার খোলা হয়ে গেছে এবং আরেকটি খুলে নিচ্ছি। দুটো খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ আমি 12 ভোল্ট সাপ্লাই দিয়ে নিয়েছি এখানে। এই দেখো, এখানে 12 ভোল্ট সাপ্লাই কানেকশন করে দিয়েছি। তো আমি লাইনটা দিয়ে দিয়েছি, অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে দিয়েছি। তো মিটারে আমি তোমাদেরকে দেখাচ্ছি, মিটারে ভোল্টেজটা আমি চেকিং করব। তো ভোল্টেজটা চেকিং করার জন্য এইখানে আমি ভোল্টেজটা ঢুকছে কিনা সেটা আমি দেখব। সুইচটা প্রথমে অফ করে দিলাম। অফ করে দিয়ে সুইচটায় ভোল্টেজ আসছে কিনা সেটা দেখব। তো এইখানে নেগেটিভে আমি একটি নেগেটিভ যে মিটারের কর্ড সেটা আমি টাচ করে দিচ্ছি এবং এখানে সুইচে তোমরা দেখতে পাচ্ছ ভোল্টেজ ঢুকছে 12 ভোল্ট, ঠিক আছে। তো সুইচে যেহেতু ঢুকছে, এই দেখো এখানে সুইচ অন করলে তবে এই দিকে আসবে ভোল্টেজটা, ঠিক আছে। সুইচের মাধ্যম দিয়ে, মানে এই দিকে এই যে সাদা ওয়্যারটি দেখতে পাচ্ছ, এই সাদা ওয়্যারটি দিয়ে এখানে এই ভোল্টেজটা ঢুকবে, ঠিক আছে। তো এই দিকে যেহেতু ভোল্টেজ পাচ্ছি আমি, এই দেখো এখানে সুইচের এখানে 12 ভোল্ট পাচ্ছি, ঠিক আছে। তোমরা মিটার দিকে একটু দেখে নাও। তাহলে সুইচের এই প্রান্তে যদি পাই, তাহলে এই প্রান্তেও আমি 12 ভোল্ট অন করলে পাবো, ঠিক আছে। তো অন করছি, কিন্তু এখানে কোনো ভোল্টেজ আসছে না। এবং বোর্ডের এইখানে দেখতে পাচ্ছ, এখানে যে ডায়োডে ভোল্টেজটি ঢুকবে, এই যে ওয়্যার দিয়ে, হোয়াইট ওয়্যারটা দিয়ে সুইচ থেকে, এই দেখো এখানে ভোল্টেজ ঢুকবে 12 ভোল্ট, কিন্তু এখানে কোনো ভোল্টেজ আসছে না। এই দেখো তোমরা মিটারের দিকে তাকাও। এটা যখনই আমি সুইচটা অন করছি, কিন্তু ভোল্টেজটা মানে শর্ট হয়ে যাচ্ছে, ভোল্টেজটা এইদিকে বোর্ডে আসছে না। এবং সুইচটা অফ করে দিলে সুইচের এই প্রান্তে ভোল্টেজটা ঠিকঠাক আসছে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে ভোল্টেজ আছে। যখনই আমি সুইচটা অন করে দেবো তখন ভোল্টেজটা ডাউন করে দিচ্ছে, ঠিক আছে। তো ভোল্টেজটা ডাউন হয়ে যাচ্ছে। তো এই বোর্ডে কোনো শর্ট আছে বন্ধুরা, এই বোর্ডে শর্ট আছে, তার জন্য এই যে ভোল্টেজটা সেটা ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বোর্ডে কোন পার্টসটি শর্ট আছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো এবং দেখিয়ে দেবো। তো এইখানে আমি প্রথমে দেখব যে 7805 শর্ট আছে না, এইখানে দুটো আইসি আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানে কালো কালো আইসি আছে, ঠিক আছে। তো এই স্ক্রু দুটো আমি খুলে নিচ্ছি এবং আইসিটা আলগা করে নিচ্ছি, আইসিটাকে খুলে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এই যে হিটসিং আছে আইসিতে লাগানো, সেই হিটসিংগুলো আমি খুলে নিচ্ছি। তো একটি আমার নাট খোলা হয়ে গেছে, স্ক্রু খোলা হয়ে গেছে হিটসিংয়ের, এবং দুটোই আমার খোলা হয়ে গেছে। তো এইখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আইসি কেমন ধরনের হয়, ঠিক আছে। আইসি কেমন টাইপের হয় বা কী রকম হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো আইসি আছে কালো কালো, ঠিক আছে। এটা হচ্ছে CD 4440, ঠিক আছে। তো CD 4440 এর যে এই আইসির এই যে পিনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে 1 নম্বর, বাম দিক থেকে 1 নম্বর, আমার অনেক ভিডিওতে তোমাদেরকে বলা আছে এবং আইসি সম্বন্ধে ডিটেলস পিন সম্বন্ধে বলা আছে, দেখিয়ে দেওয়া আছে। তো বাম দিক থেকে 1 নম্বর যদি হয়, তাহলে এই দিকে 14 নম্বর পর্যন্ত 14টা পিন আছে, ঠিক আছে। তো 1 থেকে 14টা পিন আছে। তো 1 থেকে 14 নম্বর পিন পর্যন্ত এখানে আইসিতে আছে। তো 1 নম্বর থেকে শুরু করে এখানে 11 নম্বর পিন সাপ্লাই, 11 নম্বর পিনে 12 ভোল্ট ঢুকবে, ঠিক আছে। তো এই আইসির 11 নম্বর পিনে আমি ভোল্টেজ আসছে কিনা সেটা তোমাদেরকে দেখাবো। তো যেহেতু আমি যখনই অ্যাডাপ্টারের লাইনটা দিচ্ছি, তখনই অ্যাডাপ্টারটা মানে নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে যাচ্ছে। তো 11 নম্বর পিনে, তো বন্ধুরা আমি 11 নম্বর পিনে সাপ্লাই ভোল্টেজ ঢুকছে কিনা সেটা তোমাদেরকে দেখাবো। তো এইখানে লাইনটা আমার দেওয়া আছে, তো এখানে অ্যাডাপ্টারের লাইনও আসছে না এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ না 11 নম্বর পিনে কোনো ভোল্টেজ আসছে না, শো করছে না। তো এই আইসি শর্ট হতে পারে বন্ধুরা। তো আমি 11 নম্বর পিনের যে কানেকশন সেটা আমি খুলে দেবো। তো বন্ধুরা, এখানে 11 নম্বর পিনে যে কানেকশনটি করা আছে সেই কানেকশনটাকে আমি খুলে দেবো। তো পিনটাকে আমি আলগা করে দিচ্ছি, 11 নম্বর পিন,
এই যে পিসিবির সঙ্গে ঝাল করা আছে, পিসিবি থেকে আমি আলাদা করে দিচ্ছি, কারণ এর ভোল্টেজটা পিসিবিতে ভোল্টেজটা আসছে কিনা সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো দুটো আইসির যে 11 নম্বর পিন সাপ্লাই ছিল, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ 11 নম্বর পিন সাপ্লাই, ঠিক আছে। এই 11 নম্বর পিন সাপ্লাই আমি দুটোরই খুলে নিয়েছি, ঠিক আছে, ঝালগুলো তুলে দিয়েছি। তো ঝালগুলো আইসি তুলে দিয়েছি এবং ভোল্টেজটা এখানে ঠিকঠাক আসছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে আমি এবার লাইনটা দিয়ে নেবো অ্যাডাপ্টারের লাইনটা দেওয়ার পর আমি তোমাদেরকে ভোল্টেজ চেকিং করে দেখাবো। তো বন্ধুরা আমি অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে নিয়েছি এবং এইখানে ডায়োডে ভোল্টেজটা আসছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডায়োডে ভোল্টেজ চলে এসছে, ঠিক আছে। যেহেতু আমি আইসির 11 নম্বর পিন সাপ্লাই, সেই লাইন দুটোকে আমি খুলে দিয়েছি, আইসির পিন দুটোকে পিসিবি থেকে আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডায়োডে 12 ভোল্ট চলে এসছে এবং ডায়োডের এই মাথাতে ভোল্টেজ আসছে কিনা সেটা দেখছি, এই মাথাতেও চলে এসছে, ঠিক আছে। যেহেতু আমি সাপ্লাই ভোল্টেজ এখান থেকে আইসি, এই যে পিসিবি থেকে আইসি দুটোকে খুলে দিয়েছি, দুটো আইসিরই সাপ্লাই যে পিনে ঢুকবে সেই পিন দুটো ঝাল আমি খুলে দিয়েছি, ঠিক আছে। খুলে দেওয়ার পর ভোল্টেজটা আমার ঠিকঠাক দেখাচ্ছে মিটারে। তো এই আইসি দুটো খারাপ আছে বন্ধুরা, শর্ট আছে, তো আইসি দুটোকে আমি প্রথমে খুলে ফেলবো। খুলে ফেলার পর আমি দুটো আইসি এখানে লাগাবো। তো প্রথমে আমি এই আইসি দুটোকে খুলে নিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা শোল্ডার উইক নিয়ে নিয়েছি। তো শোল্ডার উইক দিয়ে আমি এই আইসির ঝালগুলোকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি দুটো আইসি এখানে লাগাবো নতুন। তো বন্ধুরা শোল্ডার উইক দিয়ে আমি এই ঝালগুলো পুরো খুলে নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো পুরো এইখানে যে কানেকশনগুলো ঝালগুলো ছিল সেগুলো আমি পুরো তুলে নিয়েছি, ঠিক আছে। তো আইসিগুলো আমি এখান থেকে বের করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আইসিগুলো আমি বের করে নিলাম দুটোকেই। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো দুটো আইসি আমি এখান থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ CD 4440, ঠিক আছে। তো এই দুটো আইসিকে আমি চেঞ্জ করে নতুন দুটো আইসি লাগাবো এখানে। তো বন্ধুরা আইসি দুটো আমি নিয়ে আসি এবং আইসি দুটো লাগিয়ে আমি তোমাদেরকে এটা বাজিয়ে দেখাবো। এবং তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, নাহলে এই যে 4440 অ্যাম্পলিফায়ার কীভাবে রিপেয়ার করতে হয় এবং কী সমস্যা হতে পারে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো আইসি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে CD 4440, এই দেখো এখানে দেখলে বুঝতে পারবে CD 4440, ঠিক আছে, এবং এটাও CD 4440। তো দুটো আইসি নিয়ে নিয়েছি এবং দুটো আইসিকে আমি এখানে পুরে দিচ্ছি। দুটোকে পুরে দিলাম এবং দুটোকে আমি ঝাল করে নিয়ে তোমাদেরকে এটা বাজিয়ে দেখাবো। তো দুটো আমার পোড়া হয়ে গেছে এবং এই দুটোকে আমি এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ হিটসিং, এই হিটসিং আমি লাগিয়ে নিয়েছি এবং লাগানোর পর তোমাদেরকে ঝাল করে এটা বাজিয়ে দেখাবো। হিটসিংটা আমার টাইট করা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি আইসিতে ঝাল করব। তো বন্ধুরা আমার হিটসিংয়ের স্ক্রুগুলো লাগানো হয়ে গেছে। তো আমি আইসির গোড়াগুলো ঝাল করে দিচ্ছি। একটি আমার হয়ে গেছে এবং আরেকটি আমি ঝাল করে দিচ্ছি। তো আমার দুটোই ঝাল করা হয়ে গেছে, এটা পেস্ট লেগে আছে। তো এই আইসির গোড়াগুলোকে আমি ভালোভাবে থিনার দিয়ে মুছে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ভালোভাবে থিনার দিয়ে এই জায়গাটাকে যে আইসির গোড়ার পিনগুলো সেগুলো আমি মুছে দিলাম, কারণ এগুলোতে পেস্ট লেগেছিলো, ঠিক আছে। তো এটা মুছে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এটা পাচ্ছ আমার থিনারটা শুকিয়ে গেছে, আমি মুছে নিয়েছিলাম যে পেস্টগুলো লেগেছিলো, এটা আমি মুছে নিয়েছিলাম থিনার দিয়ে। তো এই বোর্ডটা সার্কিটটা শুকিয়ে গেছে, ঠিক আছে, থিনারটা শুকিয়ে গেছে। তো এবার আমি এটা চেকিং করব। তো আমি এখানে অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে নেবো, দিয়ে নেওয়ার পর এটা চেকিং করে দেখাবো এবং ভোল্টেজ মেপে তোমাদেরকে দেখাবো যে ভোল্টেজ আসছে না আসছে না। তো বন্ধুরা আমি মিটারের কর্ড দুটো এবং আমি অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে দিচ্ছি। তো অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে দিয়েছি, অ্যাডাপ্টারের লাইন দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিক লাইন চলে এসছে, ঠিক আছে, এই দেখো ডিসপ্লেতে লাইট চলে এসছে। তো আমি তোমাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি যে ভোল্টেজটা ঠিকঠাক আসছে কি না। তো এইখানে আমি নেগেটিভে টাচ করে ধরে নিলাম এবং এইখানে তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো এখানে এই যে সাদা ওয়্যারটি এখানে লাল লাগানো আছে একটি, এই দেখো এই লালটা সুইচের এক মাথায় লাগানো আছে এবং আরেক মাথা দিয়ে এই যে সাদা তোমরা তারটি দেখতে পাচ্ছ, এই সাদা তারটি এই দেখো এখানে ডায়োডের মাইনাসে ঢুকছে, ঠিক আছে। তো এখান থেকে একটি ডায়োড লাগানো আছে 5400, ঠিক আছে। তো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ডায়োড লাগানো আছে। তো ডায়োডের নেগেটিভে ঢুকছে সাপ্লাই 12 ভোল্ট। তো এইখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সুইচের যেখানে ডাইরেক্ট ঢুকছে অ্যাডাপ্টার দিয়ে, এই দেখো সুইচের এখানে ভোল্টেজ ঢুকছে এবং সুইচ দিয়ে এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ভোল্টেজ আসছে, সুইচ দিয়ে ভোল্টেজ আসছে এবং সুইচ দিয়ে এসে এখানে ডায়োডে ঢুকছে, ডায়োড দিয়ে এখানে ডিসি হয়ে এই দেখো ডায়োডের প্লাসে আমি ভোল্টেজ পাচ্ছি 12 এবং প্লাস থেকে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আইসির 11 নম্বর পিন সাপ্লাই, এই দেখো 11 নম্বর পিনে ভোল্টেজ ঢুকছে, ঠিক আছে। এই দেখো 11 নম্বর পিনে ভোল্টেজ ঢুকছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই দেখো ভোল্টেজ ঢুকছে এবং এই আইসির 11 নম্বর পিনে ভোল্টেজ ঢুকছে, দুটো আইসির 11 নম্বর পিনে ভোল্টেজ ঢুকছে এবং 7805 থেকে ভোল্টেজ 5 ভোল্ট আসছে কিনা এই দেখো ডিসপ্লেতে আসছে বলে ডিসপ্লেতে লাইট জ্বলছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো নেগেটিভে আমি টাচ করলাম এবং এই দেখো 5 ভোল্ট এখানে ঠিকঠাক 5 ভোল্ট ঢুকছে, ঠিক আছে। তার জন্য এই দেখো
এই যে সামনেকার যে ডিসপ্লে ব্লুটুথ বোর্ড, এই ব্লুটুথ বোর্ডে লাইন চলে এসছে, ঠিক আছে। তো এটার প্রবলেম ছিল বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো আইসি, এই দুটো আইসির জন্য এই যে সার্কিটটাকে পুরো যে ভোল্টেজটা ঢুকছিল এখানে, এই যে অ্যাডাপ্টার দিয়ে যে ডিসি 12 ভোল্ট ঢুকছিল, সেই 12 ভোল্টটাকে মাইনাস এবং প্লাসকে আইসিতে শর্ট করে দিচ্ছিল। তার জন্য এই যে অ্যাডাপ্টারের ভোল্টেজটা একদম মানে ডাউন হয়ে যাচ্ছিলো। এই যে এইখানে কোনো লাইন আসছিল না এবং এই বোর্ডে ভোল্টেজটা ঢুকছিল না। মানে নেগেটিভ পজিটিভ যদি তোমরা শর্ট করে দাও তাহলে কিন্তু মানে ভোল্টেজ এখানে আসবেই না, মানে ভোল্টেজটা অ্যাডাপ্টার থেকে ডাউন করে দেবে, ঠিক আছে। তো এই আইসি শর্ট আছে বলে ভোল্টেজটাকে ডাউন করে দিচ্ছিলো, মানে অ্যাম্পিয়ারটাকে কমিয়ে দিয়েছিল ভোল্টেজের। তো তার জন্য ভোল্টেজ আসছিল না এবং এই আইসি চেঞ্জ করে দিলাম এবং শর্টটা কেটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ লাইনও চলে এসছে, ঠিক আছে। এবার আমি এটা সেটিং করব, সেটিং করার পর এর স্ক্রুগুলো লাগিয়ে তোমাদেরকে এটা বাজিয়ে দেখাবো। তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বোর্ডটাকে সেটিং করে নিচ্ছি। তো বোর্ডটার স্ক্রু একটি আছে, তো এইখানে স্ক্রুটা আমি লাগিয়ে দিচ্ছি। এবার আমি এর ঢাকনাটাকে লাগিয়ে দেবো ওপরকার। তো ওপরকার এই ঢাকনাটাকে আমি লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগানো হয়ে গেছে, এবার স্ক্রুগুলো আমি টাইট করে দিচ্ছি। তো আমার 4টি স্ক্রু টাইট করা হয়ে গেছে বন্ধুরা, ভালোভাবে টাইট করে নিয়েছি। তো এবার আমি তোমাদেরকে এটা লাইন দিয়ে চেকিং করে দেখাবো যে এটা চলছে কিনা এবং লাইন আসছে কিনা। তো এইখানে এই যে বক্সের ওয়্যার আমি নিয়ে নিয়েছি। তো এই বক্সের ওয়্যারটাকে স্পিকারের যে লাইন আছে সেই লাইনে আমি কানেক্ট করে দিচ্ছি। তো কানেক্ট করে দিয়েছি বক্সের ওয়্যারটি। তো এবার আমি ইলেকট্রিক বোর্ডে আমি অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তোমাদেরকে এটা চালিয়ে দেখাচ্ছি। লাইন চলে এসছে দেখতে পাচ্ছ তোমরা, এফএম চলে এসছে। তো এটা বাজছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এফএম অ্যান্টেনা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা বাজছে ঠিকঠাক। তো আমার কাছে যেহেতু এখন মোবাইল নেই, তো আমি তোমাদেরকে এফএমটা বাজিয়ে দেখালাম, এটা বাজছে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ভলিউম সাউন্ড কমে গেল এবং সাউন্ডটা বাড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা আমার রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। তো চাইলে তোমরাও এইভাবে এই অ্যাম্পলিফায়ারগুলো 4440 অ্যাম্পলিফায়ারগুলো রিপেয়ার করে নিতে পারো। তো আইসি চেঞ্জ করে এর প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আমি আবার আসবো।